হয়তো অনেকের মনে পড়বে এইটা। বন্ধুরা একটা টুইস্ট দেখবে, এই দেখো আমার বাইক আর এই দেখো হেলিপ্যাড। এই দেখো হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর তোমরা যারা আমার নতুন ফ্যামিলিতে যোগদান করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো যোগদান করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা ইন্ট্রোটা তো দিয়েই দিয়েছে। আর যারা নতুন কমেন্ট করেছে কিছু দিদিরা, অপর্ণা দি, দেবলীনা দি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ফ্যামিলিতে যারা যারা এসছে তাদেরকে অনেক ধন্যবাদ। আর বাংলাদেশের কিছু বন্ধুরা রয়েছে তাদেরকেও অনেক ধন্যবাদ। কিন্তু তোমরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। কারণ 90% নন সাবস্ক্রাইবার্স ভিডিও ভিউজ আসছে। তো সেক্ষেত্রে একটু মোটিভ হয় যদি তোমরা সাবস্ক্রাইবটা করো। আরও নতুন নতুন ভিডিও বানাতে আমার আরও উৎসাহ হবে। আর সকাল সকাল ব্লগটা বানানোর কারণ হচ্ছে এই যে একজন বসে বসে এখন কী রান্না করবে ভাবছে। আর তার সাথে এইটা সকালবেলা গেছে, এর ব্যাটারিটা মনে হয় খারাপ হয়ে গেছে, না সফটওয়্যার প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। কারণ এইখানে এই জায়গাটায় দেখো লাল লাইট জ্বলছে, কিন্তু অ্যাডাপ্টার গোজা রয়েছে, লাল লাইট জ্বলছে আর এইখানে ক্রস চলে এসছে। এই দেখো, তো এটা একটা স্ক্যাম হয়ে গেল। আর একটা জিনিস, এইটা তোমরা কে কে দেখেছো দেখো, হয়তো অনেকের মনে পড়বে এইটা। আমাকে নিচে কমেন্ট করো কাদের কাদের এটা মনে পড়ছে। তুমি চালিয়েছো? এটা কিসে চলে বলো তো? তেলে। দেখো ধরো এটা, এই যে এইখানটায় এখানে তেল দিতে হয়, এরপর একটা সলতে দিতে হয়, দিয়ে আগুন দিয়ে আর এই এখানে ঢুকিয়ে দেবে। এটা যখন গরম হবে জলে দিলে ফটফট ফটফট করে আওয়াজ হবে আর এটা ঘুরবে। ঠিক আছে, চালিয়ে তো দেখাবো। তোমরা আগে কমেন্ট করো, তারপরে এটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কারণ কষ্ট হয় যখন এত ভিউজ আসছে। কারণ দুটো ভিডিওতে আমার খুব ভিউজ আসছে, আমি আমরা ভীষণ খুশি। বলো, এত ভিউজ আসছে আমরা সত্যি কোনোদিন ভাবতে পারিনি। একটা একটা ভিউজ ধরো, যারা 10টা 20টা করে ভিউজ আসছে যেসব চ্যানেলে, ধরো আমার চ্যানেলে 10টা 20টা খুব জোরালে 100টা করে এরকম ভিউজ আসতো, সেখানে প্রায় 1K কাছাকাছি ভিউজ আসছে। সাবস্ক্রাইবও হচ্ছে, সেরকম বলতে দিনে 5টা 6টা করে হচ্ছে। তো তাও এইটাই আমাদের কাছে অনেক, যে এত ভিউজ আসছে, আমরা এতটাই খুশি যে সত্যি তোমাদেরকে বলে বোঝাতে হবে। আর তোমরা এইভাবেই দেখতে থাকো, একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইবটা করে দাও। আর আরেকটা কমেন্ট করো, হ্যাঁ কমেন্ট করো। কমেন্ট করলেও তো বুঝতে পারবো দেখছো বা কীরকম টাইপের তোমরা দেখতে চাও, নতুন কি চ্যালেঞ্জ হবে বা কীরকম প্র্যাঙ্ক যেটা তোমাদের ইচ্ছা তোমরা করতে পারো। আর আরেকটা কথা হচ্ছে, এখনো 1K সাবস্ক্রাইব হয়নি আমাদের, খুব কাছাকাছি প্রায় চলে এসেছি। তো 1K সাবস্ক্রাইব যেদিন হবে সেদিন তোমাদের জন্য একটা ট্রাভেল ব্লগ নিয়ে আসবো, সেটা 2 হুইলার হোক বা 4 হুইলার হোক। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করো। আর যারা যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের দুজনের তরফ থেকে। আর আমাদের ফ্যামিলিতে ফ্যামিলিটা যাতে আরও বড় হয় সেটা তোমাদের হাতে থাকবে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিও। আজকে তুমি কি রান্না করছো? তাহলে তোমাকে একটা চ্যালেঞ্জ দিই, ওকে একটা চ্যালেঞ্জ দিই যে ও আজকে কী রান্না করবে, একটা চ্যালেঞ্জ করি। আমি দুটো, এই দেখতে পাচ্ছি দুটো কাগজে লিখেছি, এবার ও যেটা ধরবে সেটা ওকে আজকে বানাতে হবে, না হলে কিন্তু খবর আছে। খোলো, ওই দেখি ডিম মালাইকারি। তাহলে আজকে ওর ডিম মালাইকারি কিন্তু বানিয়ে দেখাবে, আর সেটা তোমাদের সাথেও শেয়ার করবো। চলো দেখতে থাকো। তো ডিমের মালাইকারি করার জন্য প্রথমে ডিমগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি।
এটা ওখানে হচ্ছে, তো ডিমটা হতে হতে কিছু কাছাকাছি আছে, তো কাছাকাছিগুলো আমি অর্ডার করছি আর আমি দেখছি না এটা কীভাবে করছি। তো আমার ডিমটা সিদ্ধ করা হয়ে গেছে, এবার ডিমগুলোকে ছাড়িয়ে নেবো একটা একটা করে। ডিমগুলো আমার ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে, এবার একটা ছুরি দিয়ে হালকা হালকা করে চারিদিকে একটু এরকম ভাবে প্রত্যেকটা কেটে নেব, নিয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। চেহারা দেখো, হালকা একটু নুন, মাখিয়ে কড়াইতে তেলটা আমার গরম হয়ে গেছে, এবার ডিমগুলো এখানে মালাইকারির মেন যে বিষয়বস্তু সেটা হলো দুধ। তো নারকেলের দুধটাই সব থেকে ভালো হয়, তো যেহেতু আমার কাছে নারকেলের দুধটা এখন নেই, তো তাই জন্য আমি আমুল দুধটা গরম করে নিচ্ছি। আর এদিকে মশলার জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর দুটো রসুনের কোয়া আছে, এটাকে একটা মিক্স করে নেব। আমার ডিমটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার ডিমগুলোকে আমি তুলে নেব। এবার এই কড়াইতে আর খানিকটা তেল দেবো। তো আমার ওই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর রসুনটা পেস্ট করা কমপ্লিট হয়ে গেছে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে এই গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো ফোড়ন হিসাবে। এইগুলো ভাজা ভাজা হয়ে এসছে, এবার এর মধ্যে ওই যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা ঢেলে দেবো। এবার এর মধ্যে দেবো স্বাদ মতন লবণ, সামান্য একটু হলুদ, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু মরিচ গুঁড়ো, আর চিনিটা টেস্ট অনুযায়ী, যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসে সেরকম চিনি দেবে। এবার এটাকে কষিয়ে নেবো।
এবার এর মধ্যে ডিমগুলো ছেড়ে দেবো। আর একটু ফুটে উঠুক, তারপর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, কমপ্লিট হয়ে যাবে। তাহলে আমার ডিমের মালাইকারি প্রায় কমপ্লিট হয়ে এসছে। এবার নামানোর আগে শুধু এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দেবো। তো আমার ডিমের মালাইকারি কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই দেখো সবাই দিদিমণি হয়ে স্নান টান করে চশমা পরে উনি এখন রান্না টান্না করে এসে আমি বসছি। কোন দেখছি? সত্যি আমার ঘরে মানে এতটাই হাওয়া, উপরে ফ্যান চলছে কিন্তু ফ্যানের হাওয়া তোমার গায়ে লাগবে না যতটাই জানলা থেকে যে হাওয়া আছে। দেখতে পাচ্ছ বাইরে দেখো কিরকম হাওয়া হচ্ছে, আর সারাদিন এইখানে বসে বসে রকম করে হাওয়া খায়। তুমি কি করো? শুয়ে আছো সেটা বললো। আমি তো শুয়ে থাকি। তাহলে নিজেরটা বলবে না, শুধু আমি কি করছি সেদিকে তুমি বলো। হ্যাঁ শয়তান। ঠিক বলেছো। তো বন্ধুরা রেসিপিটা সত্যি খুব দারুণ হয়েছে, তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। খুব অল্প সময়ের মধ্যে দারুণ একটা রেসিপি। আর এখন আমরা যাচ্ছি একটু ওই বাড়ি বলতে আমার শ্বশুর বাড়িতে। আর তোমরা তো বলতে পারো যে এত ঘন ঘন বা এত তাড়াতাড়ি মানে কেন যাই, কী করে যাই বা কী বৃত্তান্ত। তো দেখো আমাদের বাড়ি থেকে ওর বাড়ি হচ্ছে 2 মিনিট লাগে বাইক, মানে একদম কাছাকাছি। আর ওই বাড়িতে ওর বাবা মারও বয়স হয়ে গেছে, কেউ তো থাকে না, তো সেখানে ওখানেও একটু দেখে আসতে হয়। তা আমি তো দোকান চলে যাবো, আর ও গিয়ে ওখানে একটু দেখে আসবো ওর বাবা মাকে। আবার রাতে চলে আসবে। আবার রাত্রে আমার সাথে, তখন মানে আমি যখন ফিরবো বাড়িতে তখন আবার আমার সাথে চলে আসে, কারণ এইটুকু টাইম বাড়িতে কেউ থাকে না। ওই জন্য মাঝে মাঝে যায়, সব দিন যায় না, ওই যখন ইচ্ছা হলো তখন গিয়ে ঘুরে আসলো। তো তোমরা রেসিপিটা ট্রাই করো আর দেখতে থাকো ব্লগটা সামনে। বন্ধুরা একটা টুইস্ট দেখবে, এই দেখো আমার বাইক আর এই দেখো হেলিপ্যাড। রকেটের মতো নিয়ে চলে এলাম না, চারিদিকটা দেখো। এইটার ভিডিওটা তোমরা যদি দেখতে চাও কমেন্ট করো। আর আমাদের এই সাইডে এরকম অনেক ঘোরার জায়গা রয়েছে, তো যদি ভালো লাগে তো কমেন্ট করো। আরও তাহলে তোমাদের কমেন্ট অনুযায়ী আমরা আরও মানে এদিক ওদিক তাহলে ঘুরতে বেরোবো, সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের বাড়ি থেকে হেলিপ্যাডটা একদমই কাছে, এখানে সচরাচর মানে হেলিকপ্টার সেরকম নামে না, একবার না দুবার নেমেছিল, তারপরেই তো সব এইরকম অবস্থা। এইরকম কেউই আসে না এখানে, পুরো ফাঁকা থাকে। ওই বিকেলের দিকে সবাই ঘুরতে আসে। ওইদিকে একটা ফার্ম আছে, ওই যে সুন্দর নারকেল গাছটা আছে। তাহলে চলো ওই বাড়ি গিয়ে দেখা হচ্ছে। চলে এসছি, আর এই বাড়িতে এসছি আর আম খাবো না সেটা তো হতে পারে না। তো আমাদের একটা গাছ আছে কাঁচা মিঠে আম গাছ, তো চলো সেখান থেকে দুটো আম পেড়ে নিয়ে আসি। তা এই হলো সেই আম গাছটা, দেখতে পাচ্ছ আম হয়েছে। তো এই যে দুটো আম পেড়ে নিয়েছি, আর এগুলো হচ্ছে কাঁচা মিঠে আম, মানে খুব মিষ্টি এগুলো। তো চলো বাবার কাছে দিই, বাবা কাটুক, তারপর দেখাবো। তো এই যে আমটা কাটা হয়ে গেছে, আর আমটা খুব মিষ্টি। আমটা কিন্তু কাঁচা, কিন্তু আমটা খুবই মিষ্টি। দাঁড়াটা খাই, খেয়ে দেখি। খুব মিষ্টি। তো বাবা আরেকটা জিনিসও আমার জন্য নিয়ে এসছে, আমার খুব প্রিয় একটা জিনিস, সেটা হলো কাঁঠাল। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো আমি আজকে আসবো জানি, তাই জন্য বাবা আমার জন্য কাঁঠাল নিয়ে এসছে। তো কাঁঠালটা খুবই মিষ্টি। এখন যাবো একটু ATM-এ মার সাথে, আর
আর দেখবো পাশে যদি ফুচকা থাকে তাহলে ফুচকা খাবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকো। তো বন্ধুরা আমরা ওই বাড়ি থেকে চলে এসেছি, এই সবে আসলাম, এখন 11টা বাজে, একটু আসতে দেরি হয়ে গেছে। আর এটা কি বলতো, এটা ড্রিঙ্ক ক্যাচার, কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এটা লাগাবো ওইখানটায়, কারণ এইখানেই ঘড়িটা আছে। তো অনেকে আমি ইউটিউবে ভিডিও দেখছিলাম যে দরজার উপর কোনোদিন ঘড়ি রাখতে নেই, তো ঘড়িটা ওখান থেকে সরাবো, সরিয়ে এই ড্রিঙ্ক ক্যাচারটাকে লাগাবো ওখানে। আর এই যে আরেকজন ও বাড়ি থেকে ঘুরে একদম খুব মজা পেয়েছে, মাকে দেখে বাবাকে দেখে মজা পেয়েছে। কতটা সবাই মজা পায়, খাওনি তাই আলু দেখো মা আলু কচুরি পাঠিয়েছে, রাত্রিবেলা এখন খেয়ে এটা খেয়েই ঘুমিয়ে পড়বো। এভাবেই চলছে আমাদের লাইফস্টাইল। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরে একটা ব্লগে। আসলে ততক্ষণ ভালো থাকবে, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর একবার বললাম, রিকোয়েস্ট করলাম চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ভবিষ্যতে মানে পরপর যে ব্লগগুলো ছাড়বো চেষ্টা করবো অনেক ভালো ব্লগ আনার। আর এরকম করে কমেন্ট করতে থাকো, তোমাদের কমেন্ট করতে খুবই ভালো লাগে। চলো টাটা, গুড নাইট।